হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন এখানে আজকে কিন্তু খুব বেশি বাতাস, মানে কাল বৈশাখী ঝড় উঠে গেছে আমাদের এখানে। দেখেন কি পরিমাণে এখানে ঝড় বাতাস। ওই দেখেন গাছের অবস্থা কি হয়। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন আর লাইক সাবস্ক্রাইব করে দিন। ঝর্ণা মতো অন্তর বলছি একটু বুড়ো হয় এই হালকা হালকা পুরো ক্লিয়ার লাগতেছে। এইদিন কেমন লাগতেছে ক্যামেরা তো না, মানে জিনিসটার জন্য আর এটা পুরো ক্লিয়ার লাগতেছে। তাহলে মনে হচ্ছে প্রচুর পানি পড়ছে, ব্রা হয়ে গেল। ঠিক আছে ভেজে গেলা আর 10 সেকেন্ডে আর 1 সেকেন্ডে